হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আমরা নয়াবাটি হাটে আমরা বিভিন্ন পশু পাখি সব বিভিন্ন আইটেম দেখবো। আশা করি আপনারা সাথে থাকবেন। তাহলে চলেন শুরু করি আজকে আমাদের নতুন ভিডিও। গোল্ডফিশ আছে, নিউ অ্যাডাল্ট গোল্ডফিশ। কেউ যদি ব্রিড করতে চান তাহলে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই, ব্রিডের মাছ দেওয়া যাবে। এগুলো এখন হাটে বিক্রি হচ্ছে 500 টাকা করে জোড়া। অ্যালবিনো গোল্ডফিশ, লায়ন হেড গোল্ডফিশ, না এইটা হলো ব্ল্যাক মোর। এগুলো 600 টাকা করে, সব অ্যাডাল্ট সাইজ। এগুলো ব্রিডের জন্য বিক্রি হয়ে গেছে। মোহাম্মদ জহিরুল ইসলাম, নয়াবাটি হাট থেকে রাফসান অ্যাকোয়ারিয়ামের পক্ষ থেকে বলছিলাম। আমাদের কাছে যে ডিভাইস গুলো আছে সেইটা হলো, এইটা হলো আপনার 8-12 অ্যাকোয়ারিয়াম ছোট সেট। হ্যাঁ, 8-12 অ্যাকোয়ারিয়াম ছোট সেট যেভাবে সাজানো আছে এইভাবে 450 টাকা। এরপরে এর পাশে আছে হলো 9-18 যেভাবে সাজানো আছে এইভাবে সর্বনিম্ন 550 টাকা। আমাদের কাছে আছে কোয়ালিটি ইম্পোর্ট এক্সপোর্ট কোয়ালিটির খাবার, 150 গ্রাম খাবার আপনি 90 টাকা পাবেন। ডিভাইসের ভিতরে আছে মোটর আছে, লাইট আছে, তারপরে আপনার ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য এবং পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা আছে। বিভিন্ন রকমের গাছ আছে, খেলনা আছে, চরকা আছে, এক গ্লাস। এখানে কিছু ছোট অ্যাকোয়ারিয়াম বল গ্লাস আছে, এগুলো হলো 6 ইঞ্চি সাইজ, 140 টাকা করে। হ্যাঁ, বড়টা এই তো, এইটা হলো 10 ইঞ্চি সাইজ, এটা 280 টাকা পর্যন্ত রাখা সম্ভব। আমাদের এখানে আছে বাটারফ্লাই আছে আর টুইঙ্কেল বাল্ব আছে। বাটারফ্লাই 120 টাকা, টুইঙ্কেল বাল্ব 120 টাকা। কিছু লেনু সাকার আছে টাইগার, সেগুলো 120 টাকা করে। এখানে নিউ লং টেল ফাইটার আছে, হাফ মুন আছে। এগুলোর প্রাইস সর্বনিম্ন 130 টাকা পেয়ার। 130 টাকা সর্বনিম্ন প্রাইস। হ্যাঁ, এখানে আছে হলো কমেট আছে মাত্র 60 টাকা জোড়া। হ্যাঁ, হোয়াইট মলি, মিক্স মলি, এগুলা 40 টাকা করে জোড়া। জি। এরপরে নিউ অ্যাডাল্ট শর্ট টেল আছে, নিউ অ্যাডাল্ট শর্ট টেল, এটাও 40 টাকা জোড়া। এরপরে আছে মিক্স গাপ্পি, মিক্স গাপ্পি আপনার 40 টাকা জোড়া। জি। এরপরে আছে রেডিয়াম মলি, মুনটেন রেডিয়াম মলি, এগুলো 70 টাকা জোড়া। জি। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট এগুলো এখন অ্যাডাল্ট হয়নি, 40 টাকা জোড়া। এখানে কি আছে? কোয়ে কাপ আছে 2.5 ইঞ্চি প্লাস, 120 টাকা করে জোড়া। জি। এর ভিতরে কালার আছে আপনার রেডিয়াম হোয়াইট আছে। আপনার লাইট রেডিয়াম আছে। এরপরে জাপানি ব্রিড আছে, জাপানি প্রিন্ট। এরপরে গোল্ডেন প্রিন্টার আছে। হ্যাঁ, এরপরে বাংলাদেশি প্রিন্টার আছে। এরপরে 4 ইঞ্চি প্লাস আছে, ওয়েক আপ কমেট। হ্যাঁ, এগুলো হলো আপনার 220 টাকা করে জোড়া। জি। কেউ ব্রিড করতে চাইলে এর চেয়ে বড় মাছ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, সেগুলো রিজার্ভে আছে। ঠিক আছে, বিভিন্ন রকমের প্রিন্টের বিভিন্ন রকমের মাছ আছে, কোনো সমস্যা নেই। আর অন্যান্য কালার লাগলে? হ্যাঁ, অন্যান্য কালার 11টা কালার, যে কোনো কালার দেওয়া যাবে। গোরামি আছে, ব্লু গোরামি আছে। এরপরে ব্লু গোরামি আছে, এরপরে শার্ক মিক্স আছে। এগুলো হলো আপনার 60 টাকা করে জোড়া। জি। এরপরে 6 ইঞ্চি প্লাস কোয়ে কাপ কমেট আছে। অসাধারণ প্রিন্টের।
কত করে জোড়া ভাই? এগুলো 300 টাকা জোড়া, মাত্র 300 টাকা জোড়া। যাই নেবে 300 টাকা? হ্যাঁ, যা নেবে 300 টাকা। আগামী 1-2 মাস এগুলো পালতে পারলে এগুলো ব্রিডের লাইন হয়ে যাবে। আমি লাগলে তো অনেকগুলো দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ 1 লাখ পর্যন্ত দিতে পারবো, 1 লাখের উপরে দিতে পারবো না। এই অলরেডি নিউ অ্যাডাল, এই অলরেডি নিউ অ্যাডাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি নিউ অ্যাডাল, এই অলরেডি এগুলো নিউ অ্যাডাল। অ্যাঞ্জেল 80 টাকা জোড়া। জি। কালার কি এখানে দুইটা আছে নাকি? হ্যাঁ, 2 কালার। আচ্ছা, এটা কি মাছ আছে? এটা হচ্ছে কমেট। আচ্ছা, এগুলো প্রাইস কেমন? 50 টাকা জোড়া। এগুলো 50 টাকা করে জোড়া? জি। এটা কি সিল্কি কমেট আছে না এমন নরমাল এটা? না, এটা এই কমেট সিল্কি। এটা কি মাছ? জেব্রা। আচ্ছা, এটা প্রাইস কেমন এটা? এর প্রাইস হচ্ছে 40 টাকা। এটা প্রাইস 40 টাকা। জি। কালার কয়টা আছে এখানে? এই জায়গায় 1 কালার আছে, কালার আরো আছে সেটা দোকানে। আর এটা কি আছে এটা? পেটটা এটা প্রাইস কেমন এটা? 90 টাকা। আচ্ছা, এটা কি কালার টেন্ডার না এটা? হ্যাঁ, এটা নিয়ন টেট্রাই। এটার প্রাইসটা আরেকবার বলে দেন। 90 টাকা। 90 টাকা। এখানে কি আছে? বাটারফ্লাই কই কাপ, এগুলো প্রাইস কেমন? এই 100 টাকা জোড়া। জি। এখানে কালার কয়টা আছে এখানে? এই যে কালার আছে 2টা 3টা। তিনটা কালার আছে। জি। এটা কয় ইঞ্চি আছে এখানে? এটা আছে 2 ইঞ্চি। আচ্ছা, এটা কি হবে? ওই জায়গায় আছে গোলফিশ, অরেন্ডা গোলফিশ আছে, রুইকিনা আছে, ক্যালিকো আছে। আচ্ছা, এটা প্রাইস কেমন? ওর প্রাইস চাচ্ছে যে 150 টাকা। এখানে কয় ইঞ্চি আছে এটা? এই জায়গায় আছে 3.5 ইঞ্চি। জি। এটার মাথায় কি জেলি হয় নাকি? হ্যাঁ, জেলি, ওই যে জেলি আছে, এই যে মাথায় জেলি ভরা, এই যে মাথায় জেলি। এই আচ্ছা, এখানে কি আছে এটা? এই জায়গায় আছে গোরামি আছে আর টাইগার শার্ক আছে। আচ্ছা, কোনটা? গোরামি 60 টাকা, টাইগার শার্কও 60 টাকা। গোলামি 60 টাকা, টাইগার 60 টাকা। জি। এখানে কি আছে এটা? কই কাপ, আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি এগুলো? এগুলা 40 টাকা জোড়া। জি। এখানে কালার কয়টা আছে? কালার বিভিন্ন কালার আছে, প্রিন্টের আছে, আছে মিক্স কালার। এগুলো 2 ইঞ্চি। এই জায়গায় আছে টাইগার বাল্ব আর রোজি বাল্ব। টাইগার বাল্ব পড়বে 40 টাকা আর রোজি বাল্ব পড়বে 80 টাকা। কালার কয়টা আছে এখানে? কালার 2টা। আচ্ছা, আর কত মানে কয় ইঞ্চি? এটা সাইজ আছে যে 1.5 ইঞ্চি। হ্যাঁ, প্রাইস 80 টাকা আর 40 টাকা। আমার নাম মোহাম্মদ জরুল ইসলাম, রাফসান অ্যাকুরিয়াম থেকে। 01780-300-558। বাংলাদেশের যে কোনো জায়গা দেওয়া সম্ভব। এটা হলো কমেট, এর জোড়া হলো 50 টাকা। আচ্ছা, এগুলো কয় ইঞ্চি আছে? এ হলো 2 ইঞ্চি প্লাস। 2 ইঞ্চি প্লাস। হ্যাঁ। এগুলো কি কমেন্টে শুধু কমেন্ট না সিল্কি কমেন্ট? না, এটা হলো সিল্কি কমেট কয়। এটা সিল্কি কমেন্ট। হ্যাঁ, এর মধ্যে কিছু রেডিয়াম মলি আছে। হলো পেয়ার হলো 50 টাকা করে জোড়া, আর ব্ল্যাক মলি জোড়া 50 টাকা। ব্ল্যাক মলি জোড়া 50 টাকা। হ্যাঁ। আচ্ছা, এগুলো কি অ্যাডাল্ট আছে না? এডাল সব এডাল। আচ্ছা, ওইখানে সাইডে একটা যে রেড কালারের একটা মাছ। ওটা হলো গোরামি বলে, 1 পিসি আছে সিঙ্গেল। এটা হলো বিগ সাইজ, 3 ইঞ্চি প্লাস। এর দাম হলো 80 টাকা জোড়া বিক্রি করে, 1 পিস যেহেতু আছে 40 টাকা দাম। এটা কি মাছ? গাপ্পির বাচ্চা, আচ্ছা, এগুলো প্রাইস কেমন? এই 15 টাকা জোড়া মাত্র। এগুলো 15 টাকা জোড়া। হ্যাঁ, মাত্র 15 টাকা জোড়া। এখানে কি শুধু গাপ্পি আছে নাকি গাপ্পি? এই কমিটি আছে, কমিটির 2 পিসের মধ্যে আছে, একজন কিনে রেখে গেছে। আচ্ছা,
এগুলো কি মানে সিঙ্গাপুরি গাপ্পি বা এরকম? না না, এই হলো মিক্স গাপ্পি বলে। হ্যাঁ, আচ্ছা এগুলো কি মাছ আছে? এটা হলো গোরামি। গোরামি এগুলো প্রাইস কেমন? এগুলো প্রাইস হলো 60 টাকা করে জোড়া। এগুলো প্রাইস কত টাকা করে জোড়া? জি। আচ্ছা নিচে একটা আনকমন মাছ আছে, এটা কি আছে? আনকমন ওটা হলো কই কাপ বলে। আচ্ছা কই কাপ। আচ্ছা ওগুলো প্রাইস কেমন? ওর প্রাইস হলো 40 টাকা। আচ্ছা আপনার নামটা কি বলবেন? মারুফ শিকদার। মানব শিকদার। আপনার নামটা কি বলবেন? 01634 055 295। আমাদের যে কোনো জায়গায় ডেলিভারি? হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।